পার্ট টু লিগারের কাজের পার্ট টুর বিষয়ে আলোচনা করতেছি। মূলত এর যে কাজটা হলো, এর থাকার সামান, নিচের সামান উপরে তুলে দিতে হবে। এই রকম উপরে তুলে দিতে হবে, ধরো স্টিল তুলে দিতে হবে বা স্ক্যাফোল্ডিং বা ধরো কার্পেন্টার, এর কামটা হলো এইরকম। তো সেই ক্ষেত্রে আমি যতটুকু মনে করি, মানে যারা লিগারের কাজে আসবেন অবশ্যই তারা ইউটিউবে গেলে সিগন্যাল দেওয়া শিখবেন আগে। ইউটিউবে দেখা যায় সিগন্যাল কিভাবে দেয়, তো সিগন্যালটা কিভাবে দেয় এটা আপনাকে শিখতে হবে, ঠিক আছে? তো এটা এখন করলে দেখেন আমাকে এই যে ইনি করলে তুলি দেবে, ইনি করলে এই যে রশিটা দেখেন আপনি বান্ধি দেবে। যাই হোক, মানে এই মালটা তুলবে, এই মালটা তুলবে, এই মালটা তুলি দেওয়ার জন্য আর কি প্রস্তুত হয়েছে। দেখেন আমি আপনাকে দেখাই, এই শিকলটা লাগিয়ে দিল, কিভাবে লাগাচ্ছে এটা দেখেন। এখানে শিকল যদি ভুল হয় সমস্যা আছে। ইনি এই দেখেন কিভাবে লাগায়, এই লাগাগুলো শিখবেন, এই লাগাগুলো শিখবেন, শিখিয়ে আসবেন, দেখবেন ইউটিউবে অসংখ্য পরিমাণ লিগারের বিষয়ে, কাজের বিষয়ে অবশ্যই ভিডিও দেওয়া আছে এবং আমার ওয়ান পার্ট আছে লিগারের বিষয়ে, ওটা ঘুরে আসতে পারবেন। ওয়ানে কি বলা হয়েছে। এখন এই যে সিগন্যাল দিতেছে দেখেন কিভাবে হাত দিয়ে টুক করে সিগন্যাল দিল। যাই হোক, এখন এটা উপরে উঠে যাবে, এখন এটা এই সাইডে চলে যাবে। এখন লিগারম্যান চলে যাচ্ছে উপরে যাচ্ছে, উপরে যাওয়া উনি রিসিভ করবে, এটা রিসিভ করবে। এনার বেতন পেলে মিনিমাম মনে করো 20 টাকা থেকে 18 টাকা ঘন্টা। আর যাই উপর থেকে এই মেশিন চালাচ্ছে ওনার পেলে 30 থেকে 40 টাকা ঘন্টা। উনি ওই যে চিল্লি করতেছে, এই যে বাঁশি ফুস দিতেছে, এই যে বুম করতেছে। ওকে, এখানে ভিডিও করলে সমস্যা।